সিধুর মার মস্ত লালটি, পায়ের পাতা আলতা দিয়ে আঁকা, কপালে সিঁদুর, হাতে কত চুড়ি, বিনুর মাথায় প্রশ্ন ঝাঁকা ঝাঁকা। এমনই তো সাজত বিনুর মা। হঠাৎ করে বদলে গেল সাজ। মা লক্ষ্মী আর কেউ বলে না মাকে। মা যে কেবল সাদা পরে আজ। শিশু বিনু সামনে পাই যাকে, তারই সাথে প্রশ্নের পাঠশালা। পাড়ার লোকে বিনুর প্রশ্ন বানে এক্কেবারে বেজায় ঝালাপালা। একদিন এক ফকির এলো গাঁয়ে। পরনে তার মস্ত ঢোলা জামা, কাঁধের ঝোলায় না জানি কি আছে। বিনুর দল ভুলল সেদিন থামা। ছুটছে বিনু, ছুটছে ধুলো পা, পায়ে পায়ে এক ঝাঁক শৈশব। ফকির যেন ভিন গ্রহের এক জীব, সরল চোখে প্রবল কলরব। ভিনদেশি সে পথের বাঁকে বাঁকে খানিক ঘুরে ঢুকল বামুন পাড়া। হঠাৎ করে অদ্ভুত এক সুরে চলল কেটে নানান রকম ছড়া। শুনছে বিনু, দেখছে ছেলের দল, মা কাকিরা শুনছে হয়ে স্থির। ভক্তি ভরে শুনছে গাঁয়ের লোক, গান ধরেছে ভিনদেশি ফকির। আরে লক্ষ্মীবারে যে রমণী ভেজে খায় খই, লক্ষ্মী মাতা বলে মাগো তার ঘরে না রই। আরে রন্ধন করিয়া যে রমণী স্বামীর আগে খায়, ভরস কলসের জল তরা সে শুকায়। পান খেতে খেতে যে রমণী গোয়ালেতে যায়, দুগ্ধওয়ালা গাভী মাগো দুগ্ধ নাহি দেয়। আলতা পরিয়া যে রমণী গোড়ালি পানে চায়, দীর্ঘদিনও তার পায়ে মা আলতা নাহি রয়। স্নান পরে যে রমণী সিঁথি না রাঙায়, সিঁদুর মাগো তার সিঁথিরি আড়ালে লুকায়। মাগো ফকিরকে বিদেয় করবি মা। বিনুর সকল প্রশ্নগুলোর পাশে যোগ হল ফের প্রশ্ন কয়েকখানা। এসব কথা কোথায় লেখা আছে? মায়ের কাজে এত কেন মানা? ফকিরটিকে বলল বিনু ডেকে, তুমি কি ওই আকাশ থেকে এলে? ঠাকুর বুঝি বলতে এসব কথা আকাশ থেকে তোমায় দিল ফেলে? তোমার কথা শুনলে পরে কি গো মায়ের সাজ থাকতো অমন রাঙা? জ্ঞান হারানো মার হাতে ইঁট ঠুকে হতো নাকি লাল চুড়িটা ভাঙা? আচ্ছা ফকির, ডাঙ্গুলি না লাটাই কোনটা তোমার ভাল লাগে তা শুনি? আমার কাছে কেবল দুটিই আছে, যেটি নেবে পাবে তা এক্ষুনি। কেবল আমার কটি কথা আছে, আকাশ ফিরে বলে আসতে পারো? শুনছি বাবাও ওইখানেতেই থাকে। বলবে বিনু কষ্টে আছে বড়। আর তোমার ওই ঠাকুরটিকে বলো বিনুর মা চলবে তেনার মতে। কেবল মায়ের কান্না মুছে দিও, আর বলো ওই সাজটি বদলে দিতে।